মরুকরণ ও খরার সমস্যার মোকাবেলায় সৌদি আরব কৃত্রিম বৃষ্টিপাত বা ক্লাউড সিডিং প্রকল্প বাস্তবায়ন করছে। দ্য সৌদি রিজওয়ানাল ক্লাউড সিডিং প্রোগ্রামের আওতায় প্রাথমিকভাবে রিয়াদ, কাসিম, হাইল, মক্কা, আলবাহা ও আসির এই 6 অঞ্চলে কার্যক্রম শুরু হবে। প্রকল্পের মূল লক্ষ্য পানির উৎস বৃদ্ধি এবং বনাঞ্চল সম্প্রসারণ। ক্লাউড সিডিং এমন একটি প্রযুক্তি যা নির্দিষ্ট ধরনের মেঘে রাসায়নিক প্রয়োগ করে বৃষ্টিপাত কৃত্রিমভাবে ত্বরান্বিত করে। সৌদি সরকার জানিয়েছে, বিশেষায়িত উড়োজাহাজ ব্যবহার করা হচ্ছে যা পরিবেশ বান্ধব এবং ব্যবহৃত রাসায়নিক পরিবেশের জন্য ক্ষতিকর নয়। সৌদি যুবরাজ এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান মিডল ইস্ট গ্রিন সামিটের অংশ হিসেবে এই কর্মসূচি ঘোষণা করেছেন। এটি দেশের ভিশন 2030 লক্ষ্যের একটি অংশ। প্রথম ধাপে রিয়াদ, হাইল ও কাসিম অঞ্চলে কার্যক্রম শুরু হয়েছে। গত বছর সৌদি আরব প্রকল্পের জন্য লক্ষ্যবল প্রস্তুত করেছে এবং নিজস্ব প্রযুক্তি ও উড়োজাহাজ তৈরি করেছে। ক্লাউড সিডিং কার্যক্রমের নির্বাহী পরিচালক ইঞ্জিনিয়ার আইমান আল বার জানিয়েছেন, দেশে প্রথম ক্লাউড সিডিং পরীক্ষা 1986 সালে হয়। এরপর 2004 সালে আসির অঞ্চলে এবং 2006 সালের মধ্য অঞ্চলে গবেষণা চালানো হয়। প্রকৃত কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হয় 2022 সালে। সাম্প্রতিক সময়ে 752টি ফ্লাইটে মোট 1879টি ঘন্টা কার্যক্রম সম্পন্ন হয়েছে। গবেষণার জন্য আরও 51টি ফ্লাইট পরিচালিত হয়েছে, যার সময়কাল 169 ঘন্টা। আগস্টে রামা গভর্নরেটে 1 ঘন্টা 20 মিনিটের ফ্লাইটে প্রাথমিকভাবে মেঘের পানির পরিমাণ বৃদ্ধি দেখা গেছে। সৌদি আরবে গ্রীষ্মকালীন আবহাওয়া স্বাভাবিকভাবে তুলনায় ভিন্ন। শুষ্ক মেঘের কারণে ক্লাউড সিডিং কিছুটা জটিল। এখানে ক্লাউড বেস সিডিং বা ক্লাউড টপ সিডিং পদ্ধতি ব্যবহার করা হয়।